মানুষদের ক্ষেত্রে যদি আসি তাহলে যেমন একই ফ্যামিলির মধ্যে বিয়ে হয় না, ভাই বোনে বিয়ে হয় না, বাবা মেয়ে বিয়ে হয় না, ঠিক সেই রকমই অ্যানিমেলসদের ক্ষেত্রেও এটাকে মানতে হয়। বাবা এবং মেয়ে তাদের মধ্যে মিটিং হবে না, মা এবং ছেলে মিটিং হবে না। যখনই এদের মধ্যে মিটিং হয় কোনো ভালো গুণ প্রকাশ পায় না, হয় দুটোরই যেটা খারাপ গুণ ওইটা প্রকাশ পাবে। যারা নতুন ফার্ম করছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনি কি ফার্ম করছেন, ফার্মে কি আপনার ছোট ছোট সমস্যা হচ্ছে? সমস্যা যেমন ধরুন ছাগলের বাচ্চা ছোট হচ্ছে, ছাগলের বাচ্চা ঠান্ডা লাগছে, ঠান্ডা ছাড়ছে না, বা ইমিউনিটি পাওয়ার কম রয়েছে, তার জন্য আজকে এই ভিডিওটা আপনার দেখতে হবে। কেন ইনব্রিডিং কথাটার মানে কি, বা ইনব্রিডিং যদি আপনার ফার্মে হয় তো ইনব্রিডিং এর সমস্যা কি কি আছে, আপনার সেই তথ্য নিয়ে আজকে ভিডিওটা এসেছি। ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকুন, বুঝতে পারেন যে ইনব্রিডিং এর সম্বন্ধে কি বলা হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা অনেকদিন পর স্যারকে পেয়েছি। আজকে আমরা কথা বলবো ইনব্রিডিং নিয়ে, যে ইনব্রিডিং করলে কি কি অসুবিধা হয়, বা ছাগলের কি কি অসুবিধা হয়, বা ফার্মারের কোন কোন দিকে ক্ষতি হয়, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। স্যার নমস্কার। নমস্কার। আপনার যদি একটু পরিচয় দিতেন আমার দর্শককে। আমি অভিষেক নাগ, আমি ন্যাশনাল একাডেমি অফ রুরাল ডেভেলপমেন্টে পেপার সেটার অ্যান্ড এক্সামিনার হিসেবে রয়েছি অ্যানিমেল হাজবেন্ডারি ডিপার্টমেন্টে। আর আমি এগ্রিকালচার স্কিল কাউন্সিল অফ ইন্ডিয়া, স্কিল ইন্ডিয়া মিশন, সেখানে ম্যাকাউটে এই জায়গাগুলোতে আমি ফ্যাকাল্টি মেম্বার হিসাবে রয়েছি। স্যার আজকে আমরা দেখেছি বেসিক্যালি সব একজাত হয়ে যাচ্ছে, বা লোকে বলছে ইনব্রিডিং। তো ইনব্রিডিং হলে একটা ফার্মের কি সুবিধা আছে, কি অসুবিধা আছে? সুবিধা তো নেই, বেসিক্যালি অসুবিধাটা কি কি যদি আপনার মুখ থেকে শুনি। আগে প্রথমত এটাকে যদি বলতে হয় তাহলে আমাদের বুঝতে হবে ইনব্রিডিং কি। ইনব্রিডিং হচ্ছে একই বংশের মধ্যে যদি প্রজনন হয়, মানে যদি এটা খুব আমি ইজি ভাবে বলি তাহলে আমাদের মানুষদের ক্ষেত্রে যদি আসি তাহলে যেমন একই ফ্যামিলির মধ্যে বিয়ে হয় না, ভাই বোনে বিয়ে হয় না, বাবা মেয়ে বিয়ে হয় না, ঠিক সেই রকমই অ্যানিমেলসদের ক্ষেত্রেও এটাকে মানতে হয় যে একই ভাই বোন তাদের মধ্যে ব্রিডিং হবে না, তাদের মধ্যে মেটিং হবে না, সেখান থেকে বাচ্চা জন্মাবে না। বা যদি আমি এইদিকে বলি যে বাবা এবং মেয়ে তাদের মধ্যে মিটিং হবে না, মা এবং ছেলে মিটিং হবে না, কারণ এদের মধ্যে যখনই বাচ্চা উৎপন্ন হবে, মিটিং হবে, তাদের প্রত্যেক বংশানুক্রমিক ভাবে কিছু তো খারাপ গুণ আছে। লাইক কারোর কোনো ভ্যারাইটির দেখা যায় দুধ কম হচ্ছে, কোনো বংশানুক্রমিকে দেখা যায় তার বাচ্চার সংখ্যা কম হচ্ছে। যখনই এদের মধ্যে মিটিং হয় কোনো ভালো গুণ প্রকাশ পায় না, সব খারাপ গুণগুলো এক জায়গায় আসে। মানে যদি বাবা আর মেয়ের মধ্যে মিটিং হয় দুটোরই যেটা খারাপ গুণ ওইটা প্রকাশ পাবে। ধরুন একটা ছাগলের দুধ কম হতো, তার ইনব্রিডিং হয়ে গেছে, সেই যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা আরো দুধ কম হবে, আরো দুধ কম হবে। ঠিক একইভাবে তার প্রোডাকশন সমস্ত দিকে, শুধু দুধ বলে নয়, তার ওয়েট কম হবে, তার বাচ্চা প্রোডাকশন করার হার কম হবে, দুধ তো অবশ্যই সেটাও কম হবে। আর একটা বড় জিনিস হচ্ছে তার ইমিউনিটি পাওয়ার, মানে রোগের সাথে লড়ার যে ক্ষমতাটা, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা তার একেবারে ড্যামেজ হয়ে যাবে, মানে বারে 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 রোগের অ্যাটাক হবে। তো এই জিনিসটা মানে ভীষণভাবে একটা প্রবলেমের। তো সেই জায়গাটা আমাদের একটু স্ট্রংলি নজর রাখতে হয় যাতে এরম না হয়, ইনব্রিডিং না হয়। সবসময় আমার ফার্মের জন্য যে ফিমেল আছে ছেলেটা আমি অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসবো, অন্য এই বংশের হবে না। তাহলে আপনি বলতে চাইছেন যে আমার যদি ফিমেল আমি ঘরে পুষি তাহলে সবসময় আমি ব্রিডারটা চেঞ্জ করতে পারি? অবশ্যই ব্রিডার চেঞ্জ। আমি অনেক আগেও বলেছি অনেকবারই যে ফার্মিং কমিউনিটি তো একটুখানি নয়, অল্প নয়, বেশ অনেকজনের আছে যাদের যাদের ব্রিডিং ফার্ম আছে। ইন্টারনাল নিজেদের মধ্যে যোগাযোগ রাখা ইম্পর্টেন্ট। চেঞ্জ করে নিন, আপনার ব্রিডারটা কিছুদিন পর একে দিয়ে দিন, এর ব্রিডারটা আপনি নিয়ে নিন, এভাবে চেঞ্জ করুন। যত ইন্টারচেঞ্জ হবে, যত চেঞ্জ হবে তত কিন্তু ভালো আসবে, খুব ভালো ভালো প্রোডাকশনে বাচ্চা আসবে, কালার, ওয়েট, ইমিউনিটি পাওয়ার, মিল্ক, মানে রিপ্রোডাকশন সব স্ট্রং হবে। তাহলে ইনব্রিডিং যদি না হয় তাহলে ফার্মের কোনো রকম অসুবিধা হবে না? না, ইনব্রিডিং একটা জেনেটিক্যাল প্রবলেম, যদি ইনব্রিডিং না হয় বেটার অপশন পাবো, আমি সবসময় এর থেকে বেটার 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 রেজাল্ট পাবো, বারে বারে বেটার রেজাল্ট পাবো এটাতে। তো বন্ধুরা শুনতে পারলেন যে ইনব্রিডিং এর কতটা ক্ষতি বেশি আছে, লাভ তার নেই, একদমই না, পুরোটা ক্ষতির মুখেই আছে। যে আপনি যদি একটা ফার্ম চালান, যদি আপনি ইনব্রিডিং করান তাহলে হচ্ছে গিয়ে ক্ষতিটাই আপনার আছে। আমরা এই ভিডিওটা অবধি আমরা সমাপ্ত করছি। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে
তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনার কোন ভিডিওটা আপনাদের পছন্দ বা কোন বিষয় নিয়ে আপনারা কথা বলতে চান আমাদের কমেন্টে নিশ্চয়ই আপনারা জানাবেন। আমরা পরবর্তী যখন স্যারের কাছে আসবো আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। চলুন আজকে ভিডিওটা শেষ করি। নমস্কার।